হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি খালিদ হাসান আরাফাত। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আসলাম, ট্রাক্টরের বড় বিটের টায়ার। ট্রাক্টর অধিক কাদা চালানোর জন্য এই যে ট্রাক্টরের বড় বিটের টায়ারের বিকল্প কিন্তু কিছু নাই। আপনার অধিক যে কাদাটা আছে, অধিক কাদার মধ্যে আপনার ট্রাক্টর চালাইতে গেলে ট্রাক্টর কিন্তু স্লিপ করে। ট্রাক্টরের তেল খরচ এর থেকে বেশি হয়। সেজন্য আমাদের এই যে বড় বিটের টায়ারগুলো দেখতেছেন, যেগুলো আমরা এক্সেল পাওয়ার টিলার ব্যবহার করছি, সেটা আমাদের এখন ট্রাক্টরের, তারপর মানে আপনার এক্সেল পাওয়ার টিলারের যে টায়ারগুলো আছে, সেই টায়ারগুলো আমরা নিয়ে আসছি অল্প পরিমাণে। তো এই যে ট্রাক্টরের টায়ারগুলো, এই টায়ারগুলো আমাদের অল্প পরিমাণে আমরা বিক্রি করতেছি। তো কারো যদি দরকার হয়, অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বরটাতে, এই নম্বরটাতে যোগাযোগ করবেন। তাহলে আমাদের এই যে ট্রাক্টরের যে বড় বিটের টায়ারটা আছে, টায়ারের সাইজ হচ্ছে 13-28। এটা আপনার এই সাইজে আমাদের এখন আছে বর্তমানে স্টকে। এই সাইজে আপনার 14 সাইজেও আপনি ব্যবহার করতে পারবেন, আবার 13 সাইজ, 12 সাইজ, যেমন সোনালিকা, তারপর টেপ, এগুলো গাড়িতে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এগুলো টায়ার ব্যবহারে আপনার ট্রাক্টর যে কোনো স্থানে চলাচল করতে সক্ষম হবে। আপনার অধিক কাদার মধ্যে আপনি ট্রাক্টর দিয়ে জমি চাষ করতে পারবেন। তেল খরচ এটা অনেকাংশে কম হবে, কারণ আপনার ট্রাক্টরের টায়ার কিন্তু স্লিপ করতেছে না। ট্রাক্টরের টায়ার যখনই স্লিপ করবে, আপনার তেল খরচটা সে অংশে বৃদ্ধি পাবে। আপনার ট্রাক্টরের তেল খরচ কমানোর জন্য, আবার অধিক কাদার জমি চাষ করার জন্য এই টায়ারগুলোর বিকল্প কিন্তু কিছু নেই। তো আমরা এই টায়ারগুলো অল্প পরিমাণে আমরা ইম্পোর্ট করছি। এই টায়ারটিতে 4 ইঞ্চি বিটের মতো আছে, যেটি দিয়ে আপনার অধিক যে কাদা আছে, ওই অধিক কাদার মধ্যে আপনি জমি চাষ করতে পারবেন। আপনার তেল খরচ অনেকাংশে কম হবে, কারণ চাকা স্লিপ করবে না। এই টায়ারগুলো কিন্তু অনেক হেভি। বিটগুলোকে প্রোটেকশন করার জন্য এই যে প্রোটেকশন, আমাদের ওয়ার্কশপ হচ্ছে সুজাপুর, ফুলবাড়ি, দিনাজপুর। আপনাকে ফুলবাড়িতে আসতে হবে, ফুলবাড়ি থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট। তো ফুলবাড়ির মধ্যে আমাদের কারখানাটি অবস্থিত। তো আপনারা ফুলবাড়িতে অবশ্যই আসবেন। আর টায়ারের প্রাইস সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আপনারা অবশ্যই ফোন করবেন। ফোন করার মাধ্যমে আপনার টায়ারের প্রাইস সম্পর্কে, আগের তুলনায় এখন বর্তমানে টায়ারের রেট কিন্তু অনেক বেশি। আপনারা ফোন করবেন, ফোনের মাধ্যমে আপনাদের সঙ্গে কথা হবে। আর সরাসরি আসতে পারেন ফুলবাড়িতে।